হচ্ছে যে আমাদের এমআর ইলেকট্রনিক্স এর একটা বিশেষত্ব হচ্ছে আমাদের কোম্পানি যেটা এমআরপি প্রাইস দেওয়া আছে আমার এখানে যেগুলো প্রোডাক্ট আছে সেই প্রাইসটা আমরা ইনক্লুড করি। যেমন আমি কিছু কিছু শোরুমে দেখা যায় যে বিজনেসের একটু ইয়ার জন্য যে আমার একটা প্রোডাক্টের উপর আমি 8%, 7% বা 5% লোড দেওয়া হয়। আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে কাস্টমার এখনো পর্যন্ত আমাদের এখানে যেহেতু যারা আসছেন তারাও হ্যাপি এবং যারা আসবেন ইনশাল্লাহ তারাও হ্যাপি হবেন, কারণ আমার যে প্রাইস আছে আপনি অনলাইন চেক করেন আর যেখানে চেক করবেন সেম প্রাইস। আপডেট একটা নতুন আমাদের একটা আপডেট গিফট যেটা আচ্ছা আচ্ছা এটাতে হচ্ছে যে কিছু স্পেসিফিকেশন আছে এই ডিপ ফ্রিজটার মধ্যে। এটাতে আপনি চাইলে নরমাল হিসেবে ইউজ করতে পারবেন এই ডিপ ফ্রিজটাকে এবং আপনি ডিপ টেস্ট ফ্রিজার হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা দুটো অপশন এখানে দেওয়া আছে। আচ্ছা কেউ যদি আমরা মনে করি যে না আমি এটা জাস্ট একটা ফ্রিজার হিসেবে ইউজ করবো, মানে নরমাল রেফ্রিজারেটর হিসেবে, আচ্ছা আমি আবার এখানে ফ্রিজার হিসেবে আমি এটা ইউজ করতে পারবো। আচ্ছা আমি যদি এটা বাড়াই দিই এটা ডিপ ফ্রিজ হয়ে যাবে। এবং কোনো কারণে আমি কোরবানির সময় যেহেতু অনেক সময় আমাদের প্রোডাক্টগুলো লোড দিতে হয়, হ্যাঁ হ্যাঁ আমার যখন ফ্রিজটা লোড দিব আমার প্রোডাক্টগুলো খুব দ্রুত ঠান্ডা হওয়া দরকার আছে, জি জি তখন আমি এটাতে চলে যাব হচ্ছে ফার্স্ট ফ্রিজারে। ফার্স্ট ফ্রিজারে যখন আমি দিব 1 ঘন্টার মধ্যে আমার ফ্রিজের প্রোডাক্টগুলো সব শুকনো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা তখন আমি আবার ম্যানুয়ালি এটা ফ্রিজারের মধ্যে চলে আসবো। আমার ফ্রিজে এখন কোনো ফ্রোজেন কোনো কিছু নাই। আচ্ছা আচ্ছা সেই ক্ষেত্রে আমি এটাকে জাস্ট খালি নরমালি ফ্রিজার হিসেবে ইউজ করতে পারবো। আমি নরমাল খাবার দাবার যেটা সেটা আবার আইস হবে না, যেটা আমরা নরমাল ফ্রিজে যেটা রাখি। হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে এটা এক হিসাবে 3 in 1 ফ্রিজ। আচ্ছা তার মানে এটা শার্পের একটা মাল্টি ফ্রিজার, মাল্টি ফ্রিজে, রাইট? আচ্ছা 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 ভাইয়া, আমাদের হচ্ছে অনেকেই আছে যে ফ্রিজ কিনতে চায় কিন্তু আসলে প্রাইজের কারণে হচ্ছে অনেকে এফোর্ড করতে পারে না। সো তাদের জন্য কি আপনাদের স্পেশাল কোনো কম দামের মধ্যে ভালো কোনো ফ্রিজ আছে কিনা? আমাদের হচ্ছে যে ওয়ালটনের আমাদের হচ্ছে ছোট ফ্যামিলি আছে, দেখা যায় অনেক সময় অনেক ছোট ফ্যামিলি আছে, আচ্ছা আচ্ছা বা দেখা যায় যে আমাদের কিছু কিছু ভাইয়েরা আছে যারা ব্যাচেলার থাকে, হ্যাঁ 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 তাদের জন্য আমাদের আসলে ওয়ালটন এই ফ্রিজটা নিয়ে এসেছে। এটা হচ্ছে 1B6 মডেল। আচ্ছা হচ্ছে আচ্ছা 1B6 আচ্ছা আচ্ছা 1B6 জিডি মডেল, মানে গ্লাস ডোর মডেল। আচ্ছা এটা হচ্ছে আমাদের ওয়ালটনের একটা রেফ্রিজারেটর। এটা হচ্ছে আপনার হলো উপরে আপার ডিপ, নরমাল নিচে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমাদের হচ্ছে যে লিটার ক্যাপাসিটি হচ্ছে 132 লিটার। আসসালামু আলাইকুম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। বিজনেস ব্লগার বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের ভিউয়ার্সরা আসলে বরাবরের মতো এবার ঈদেও আর ইলেকট্রনিক্স কিছু আইটেম দেখতে যাচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে ফ্রিজ আইটেম। তো আপনাদের এখানে কি কি ফ্রিজ আছে এবং আমার ভিউয়ার্স যারা আছে তাদের জন্য আসলে আপনারা কি কি ছাড় দিবেন, কাইন্ডলি যদি একটু বলতেন। আমাদের এখানে আমরা বেসিক্যালি হচ্ছে ওয়ালটনের রেফ্রিজারেটরটা আমরা করতেছি, সেল করতেছি। সাথে আছে আমাদের কঙ্কা আছে, কঙ্কা রেফ্রিজারেটরটা, প্লাস হচ্ছে শার্পের চেস্ট ফ্রিজার এবং রেফ্রিজারেটর দুইটাই আমরা এখানে আমাদের এই শোরুমে আমরা সেল করছি। আচ্ছা আচ্ছা, আপনারা কি সেলার না ডিলার? আমরা সেলার প্লাস হচ্ছে ডিলার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। সো ভিউয়ার্স, ওনারা যেহেতু ডিলার, সো আপনারা অন্য জায়গায় যেমন প্রাইস পাবেন তার থেকে আশা করছি খুব ভালো একটা ডিসকাউন্ট ওনারা দিতে পারবেন। রিজন অফ দ্যাট যে তারা হচ্ছেন এখানকার ডিলার। তো ভাই আপনারা কোন কোন ব্র্যান্ডের হচ্ছে ডিলার? আমরা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ওয়ালটনের আমরা হচ্ছে ডিলার। আচ্ছা আচ্ছা সাথে সাথে আমরা হচ্ছে যে শার্পেরও একটা ডিলারশিপ নেওয়া আছে, আমাদের কঙ্কারও ডিলারশিপ নেওয়া আছে। আর বেসিক্যালি মিয়াকোর হোম অ্যাপ্লায়েন্সের যাবতীয় সবকিছু এটার অত খিলক্ষেতে হচ্ছে আমরাই ডিলার। আচ্ছা আমরা হচ্ছে মেইন ডিলার আর কি, মাদার ডিলার হচ্ছে আমরা। আদার যারা আছে ওরা হচ্ছে আমাদের সাব ডিলার আর কি, বিভিন্ন টাইপের। আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে একটু কাইন্ডলি যদি বলতেন। আমাদের শোরুমে যে আসলে যেহেতু আমরা মিয়াকোর মাদার ডিলার, খিলক্ষেত মিয়াকোর শোরুম যদি গুগলে সার্চ দেওয়া হয় ডাইরেক্ট আমাদের এমআর ইলেকট্রনিক্স চলে আসবে। আচ্ছা আচ্ছা প্লাস হচ্ছে আমার এমআর ইলেকট্রনিক্স ক্লিক করলেও আমার একটা লোকেশন আমাকে দেখাই দিবে। এবং রাস্তা খুব ইজি, যে খিলক্ষেত বাজার রোডের উপরেই, মেন রোডের উপরেই আমাদের শোরুমটা একদম খিলক্ষেত মেন রোডের উপরেই। আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা খুবই সহজ লোকেশন, আপনারা খিলক্ষেত আসলেই দেন হচ্ছে খুব সহজেই এখানে চলে আসতে পারবেন, যেহেতু কোনো ভিতরে যেতে হবে না, একদম মেন রোডের মধ্যেই। আর ভাইয়াদের নাম্বার তো দেয়াই থাকবে, আপনারা এসে যদি ফোন করেন তাহলে ওনারা আপনাদেরকে হেল্প করবেন। তাহলে ভাই আমরা এবার আর দেরি না করে আমরা দেখা শুরু করি। কোন দিক থেকে শুরু করব? আপনি এখান থেকে শুরু করতে, এখানে আমার কিছু ওয়ালটন ব্র্যান্ডের কিছু রেফ্রিজারেটর আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা যেমন আমাদের ওয়ালটনের হচ্ছে 285 লিটারের যে রেফ্রিজারেটরটা,
আচ্ছা আচ্ছা 285। 285 লিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আচ্ছা আমাদের আচ্ছা, এটার কি কি স্পেসিফিকেশন আছে ভাই? এটা স্পেসিফিকেশন হচ্ছে এটা ইনভার্টার টেকনোলজি, আচ্ছা যেটাতে আচ্ছা আমাদের বিদ্যুৎ বিলটা অনেক অনেক কম আসবে। আচ্ছা আর সেকেন্ড অপশন হচ্ছে যে আমাদের এগুলো হচ্ছে সব সিএসপি ফ্রি, এটাতে হালকা তুষার জাতীয়, আমাদের এখন ওই মোটা আইস হবে না, এটা হালকা তুষার জাতীয় এটা আইস হবে, আচ্ছা আচ্ছা যেটা আমাদের কাস্টমাররা ইজিলি প্রোডাক্টটা রাখতে পারবে এবং ইজিলি এটা রিমুভ করতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবং এটা হচ্ছে গ্লাস ডোর টেকনোলজি এবং 100% টেম্পার্ড গ্লাস। এটা আচ্ছা গ্লাসের যদি কোনো কিছু দিয়ে জুড়ে বাড়িও লাগে এটা কোনো সময় ভাঙবে না, আচ্ছা আচ্ছা এবং কোনো রকম স্কেচ যে কোনো স্কেচ করবে না এখানে, এটা আচ্ছা কোনো আচ্ছা ফাটল দিবে না। আচ্ছা, ঠিক আছে, এটা ডিপটা কি উপরে? যে এটা আছে আপার ডিপ প্লিজ। আচ্ছা আচ্ছা এবং এটা লং স্পেস, এটা হাইটটা অবশ্য একটু ছোট হলো, এটা স্পেসটা অনেক ভিতরে, অনেক আচ্ছা আচ্ছা, লং হ্যাঁ আমরা স্পেস। দেখতে পাচ্ছি। এবং হচ্ছে মাশাআল্লাহ। এটার যে আদার্স যে ইয়াগুলো ইউজ করা হয়েছে হ্যাঁ খুব হ্যাঁ উন্নত মানের, এবং 100% ফুড বেস প্লাস্টিক দিয়ে ইউজ করা হয়েছে, যেটা আচ্ছা খাবারের আচ্ছা মধ্যে কোনো ধরনের ব্যাড স্মেল আসবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে এটা ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি কম্প্রেসার 12 বছর রিপ্লেস গ্যারান্টি আছে এটাতে। আচ্ছা আচ্ছা আর আছে যে আপনার হলো এনি সার্ভিসিং 4 বছর, সার্ভিসিং ফ্রি আছে 4 বছর। আচ্ছা আচ্ছা আর হচ্ছে যে আপনার এনি পার্টসের হচ্ছে 5 বছর। আচ্ছা এবং আচ্ছা এটা আপনার বাংলাদেশে এনিওয়্যার, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কাস্টমার জাস্ট কাস্টমার কেয়ারকে একটু নক করলে কাস্টমার কেয়ার মাধ্যমে সে সার্ভিসটা পাবে। আচ্ছা আচ্ছা, যে ঢাকার অনেকে মধ্যে? এরকম হেজিটেশনের মধ্যে থাকে যে আমি এখান থেকে প্রোডাক্ট কিনলাম, সার্ভিসের জন্য আমার কাছে আসতে হবে। না, আপনি আচ্ছা আমার আচ্ছা এখান থেকে প্রোডাক্ট কিনেন, কাস্টমার কেয়ারকে জানাবেন কোনো প্রবলেম হলে, জি, কাস্টমার কেয়ার আপনাকে খুঁজে নেবে, আপনি বাংলাদেশে এনিওয়্যার বাংলাদেশ। আচ্ছা আচ্ছা। আর ঢাকার মধ্যে হচ্ছে আপনারা কি হোম ডেলিভারি করেন? আমরা ঢাকার মধ্যে বলতে কি আমাদের খিলক্ষেত এরিয়ার মধ্যে, কারণ আমাদের খিলক্ষেত জোনটা আমাদের, আচ্ছা আচ্ছা, এই খিলক্ষেত জোনের মধ্যেই আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। ফ্রি হোম ডেলিভারি? ফ্রি হোম ডেলিভারি। ভিউয়ার্স, খিলক্ষেতের যারা আছেন আশপাশে, সো তারা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন এমআর আর ইলেকট্রনিক্স হচ্ছে থেকে। যে আমাদের এই ওয়ালটন রেফ্রিজারেটরে ঈদ উপলক্ষে জি জি। আমরা ওয়ালটন রেফ্রিজারেটরের উপরে হচ্ছে 15% থেকে সর্বোচ্চ 20% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি মডেল ওয়াইজ। ও মাই গড, তাহলে এটার প্রাইস কেমন আর এটা ডিসকাউন্ট প্রাইস কেমন, এটার যদি এটার বলতেন? এটার এমআরপি কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে 38,490 টাকা। আচ্ছা, আমরা একটু দেখাই ভিউয়ারদেরকে। 38,490 টাকা। আচ্ছা আর আচ্ছা এটা থেকে আমাদের 20% ডিসকাউন্ট চলে আসবে আর কি। আচ্ছা আচ্ছা 20% ডিসকাউন্ট একদম অ্যাটলিস্ট নিম্নের পক্ষে হলো আপনার হলো প্রায় 8,000 টাকার মতো ডিসকাউন্ট চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে কোনটা দেখবো ভাই? এরপরে আসতে পারেন আমাদের এখানে সব ওয়ালটনের ইয়াগুলো আছে, এই সাইডে আমার কঙ্কা কিছু রেফ্রিজারেটর আছে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে কঙ্কার নিউ ভার্সন, আচ্ছা বর্তমানে একদম লেটেস্ট ভার্সন, যেটা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, ডিজিটাল না? ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আমরা রেফ্রিজারেটরে সবসময় ইউজিং এ যেটা অভ্যস্ত, হ্যাঁ হ্যাঁ, আমরা থার্মোস্টেটের মাধ্যমে আপ ডাউন করি, মানে আচ্ছা, আচ্ছা। কমানো বাড়ানোটা। আচ্ছা আচ্ছা এই টেকনোলজিতে আপনি সম্পূর্ণ ইয়াটা নিয়ে আসা হয়েছে ডিসপ্লের মাধ্যমে। আপনি আচ্ছা, এখানে কত আচ্ছা। ডিগ্রি টেম্পারেচার চলতেছে, হ্যাঁ হ্যাঁ, আপনি ফ্রিজের যাবতীয় সবকিছু আপনি এখানে মনিটর করতে পারবেন। আচ্ছা আচ্ছা আপনার যদি ফ্রিজ বাড়াতে হয় আপনি ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে বাড়াতে কমাতে পারবেন, এবং সব ধরনের মোড অপশন এখানে, যেটা বর্তমানে আপডেট। আচ্ছা আচ্ছা এই ভার্সনটা আমাদের এখানে আমরা নিয়ে আসছি। আচ্ছা এটা হচ্ছে 282 লিটারের একটা রেফ্রিজারেটর কঙ্কা। আচ্ছা, কঙ্কা খুব ভালো ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ওয়াইড কেমন? স্পেস ভিতরে। এটার ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে কম্প্রেসার 10 বছর গ্যারান্টি, আচ্ছা আচ্ছা সার্ভিসিং ফ্রি পাবেন হচ্ছে 5 বছর, আচ্ছা এবং এনি পার্টস স্পেয়ার পার্টস এর হচ্ছে 3 বছর, আচ্ছা আচ্ছা এবং সার্ভিস অবশ্যই হোম সার্ভিস। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন আসতেছে ভাই? এটার প্রাইসটা, এটা এমআরপি প্রাইসটা আসতেছে 43,000 টাকা। এখান থেকে আমাদের কঙ্কা এখন ঈদ উপলক্ষে হ্যাঁ হ্যাঁ, 10% থেকে সর্বোচ্চ 15% পর্যন্ত ডিসকাউন্ট আসবে। আচ্ছা আচ্ছা, এটার এমআরপি কোম্পানিটা দেয়া আছে মনে হয় 43,000 টাকা। 43,000 টাকা। জি, এখান থেকে আচ্ছা, আপনার হচ্ছে 15% থেকে 20% 10% থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট আসবে। আচ্ছা আচ্ছা এই মডেলটাতে আমাদের একটু ডিসকাউন্টটা একটু এটা হয়তো বা 12-13% মানে এটা মডেল ওয়াইজ আমাদের যে আচ্ছা, আচ্ছা। স্পেসিফিকেশন আছে এটার উপরে আর কি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন একটু এখানে দেখতে পারি, আমার এখানে আছে হচ্ছে শার্পের কিছু ডিপ আছে, কঙ্কারও চেস্ট ফ্রিজার আছে, আচ্ছা, যেহেতু আচ্ছা। কুরবানির এখন সিজন। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার কঙ্কার চেস্ট ফ্রিজার। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভিউয়ার্স। গ্লাস লিড সিস্টেম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনি যদি এখানে প্রোডাক্ট রাখেন, যদি ডোর খোলা হয়, গ্লাস লিডটা যদি আপনি বন্ধ করে রাখেন, হ্যাঁ হ্যাঁ, ভিতরে আর্দ্রতা বেরোবে না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা স্পেসিফিকেশন। এবং আচ্ছা, কঙ্কার এই ডিপ ফ্রিজটার মধ্যে সবচেয়ে স্পেশাল এবার হচ্ছে যে আমাদের থার্মোস্ট্যাটটা সম্পূর্ণটা ডিজিটাল করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হ্যাঁ, ভিউয়ার্স আপনারা দেখতে এই পাচ্ছেন। যে ইয়াটা আছে মিটারটা ডিজিটাল, এখানে আপনি ডিজিটাল ভাবে সবকিছু উঠে আসবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর। আচ্ছা, এটা এটার হচ্ছে কঙ্কা, স্পেসিফিকেশনটা হচ্ছে এই জায়গায়, তাই এটা তো? কঙ্কার 150 লিটার ডিপ ফ্রিজ, টেস্ট ফ্রিজার আর কি। আচ্ছা আচ্ছা, এটার এমআরপি প্রাইস হচ্ছে 31,630 টাকা, এটা হচ্ছে কোম্পানির। কোম্পানি এমআরপি প্রাইস। এখান আচ্ছা থেকে আমাদের ডিসকাউন্ট প্রাইস আসবে আর কি, আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট এটার উপর কত পার্সেন্ট? এটার উপর আমাদের এখন 12% ডিসকাউন্ট আমরা আচ্ছা আচ্ছা, দিচ্ছি। মানে কঙ্কার যত প্রোডাক্ট আছে 12%। 12%, হাইয়েস্ট 15% পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, এটা ওটা মডেল আমাদের ওয়াইজ। নেগোসিয়েশনের মাধ্যমে আর কি, ঠিক আচ্ছা আছে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আর সাথে আমরা হোম ডেলিভারিটা ফ্রি দিচ্ছি। আচ্ছা ভাইয়া, ওয়ালটনের একটা ওমাইক একটা ফ্রিজ দেখতে পাচ্ছিলাম এখানে। এটা হচ্ছে ওয়ালটনের আমাদের নন ফ্রস্ট টাইপ। আচ্ছা আচ্ছা এটা ইনভার্টার টেকনোলজি এবং নন ফ্রস্ট। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা হচ্ছে নন ফ্রস্ট টাইপ। এখানে একটা চাইল্ড রুম দেওয়া আছে, যেখানে আপনার হচ্ছে যে কোনো প্রকার আপনার হচ্ছে ফ্রুটস আপনি আচ্ছা এখানে আচ্ছা, রেখে দিলে একবারে সতেজ থাকবে। এটার স্পেসিফিকেশনটা কি, মানে কি ধরনের? এটা হচ্ছে নন ফ্রস্ট টাইপ ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাতে আইস হবে না, নন ফ্রস্ট এটাতে আইস হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে একটা চেম্বার দেওয়া আছে যেটা হচ্ছে চাইল্ড রুম, যেটাতে আপনি হচ্ছে যে কোনো প্রকার আপনার ফ্রুটস আপনি এখানে রাখলে একদম সতেজ থাকবে। আচ্ছা আচ্ছা। পাশাপাশি হচ্ছে এটা ভেজিটেবল বক্স আছে এবং ডাবল পার্ট। এটার আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কি সেমই? সেম, এটা ওয়ালটনে আমাদের সবগুলো প্রোডাক্টের সেম আচ্ছা, ওয়ারেন্টি লেখাই গ্যারান্টি। আছে অবশ্যই এটার 12 মধ্যে। বছর 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, সার্ভিসিং এবং পার্সেল হচ্ছে আদার যেগুলো আছে ওইরকম ভাবে পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোম্পানি বেসিক এমআরপি প্রাইস হচ্ছে 56,300 টাকা, 56,990 টাকা। এখান থেকে আমাদের 20% এটার উপর ডিসকাউন্ট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টের উপরে আমাদের 20% ডিসকাউন্ট দেওয়া এটার আছে। মডেল কত? হ্যাঁ, এটার মডেলটা হচ্ছে 2H W WNH3H6। 6 আচ্ছা আচ্ছা এবং হচ্ছে ভিউয়ার্স, লিটার ক্যাপাসিটি 386 লিটার। আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মডেলটার উপরে ওনারা 20% হচ্ছে হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছেন। এবং এটা হচ্ছে আমাদের হচ্ছে শার্পের একটা ডিপ ফ্রিজ। আচ্ছা এটার আচ্ছা একটা আপডেট, একটা নতুন আমাদের একটা আপডেট ডিপ ফ্রিজ এটা। আচ্ছা আচ্ছা এটাতে হচ্ছে যে কিছু স্পেসিফিকেশন আছে এই ডিপ ফ্রিজটার মধ্যে। এটাতে আচ্ছা আপনি আচ্ছা চাইলে নরমাল হিসেবে ইউজ করতে পারবেন এই ডিপ ফ্রিজটাকে, এবং আপনি ডিপ চেস্ট ফ্রিজার হিসেবে ইউজ করতে পারবেন। আচ্ছা এটা আচ্ছা দুইটা অপশনে এখানে দেওয়া আছে। আচ্ছা কেউ যদি আমরা মনে করি যে না, আমি এটা জাস্ট একটা ফ্রিজার হিসেবে ইউজ করব, মানে নরমাল রেফ্রিজারেটর হিসেবে, আচ্ছা আমি আবার এখানে ফ্রিজার হিসেবে আমি এটা ইউজ করতে পারবো। আচ্ছা আচ্ছা আমি যদি এটা বাড়াই দিই এটা ডিপ ফ্রিজ হয়ে যাবে। আচ্ছা এবং আচ্ছা, কোনো কারণে আমি কোরবানির সময়, যেহেতু অনেক সময় আমাদের প্রোডাক্টগুলো লোড দিতে হয়, হ্যাঁ হ্যাঁ, আমার যখন ফ্রিজটা লোড দিব, আমার জি প্রোডাক্টগুলো খুব দ্রুত ঠান্ডা হওয়া দরকার আছে, জি জি, তখন আমি এটাতে চলে যাব হচ্ছে ফার্স্ট ফ্রিজারে। ফার্স্ট আচ্ছা আচ্ছা ফ্রিজারে যখন আমি দিব 1 ঘন্টার মধ্যে আমার ফ্রিজের প্রোডাক্টগুলো সব শক্ত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা তখন আমি আবার ম্যানুয়ালি এটা ফ্রিজারের মধ্যে চলে আসবো। আমার ফ্রিজে এখন কোনো ফ্রোজেন কোনো কিছু নাই। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আমি এটাকে জাস্ট খালি নরমালি ফ্রিজার হিসেবে ইউজ করতে পারবো। আমি নরমাল খাবার দাবার যেটা, সেটা আবার আইস হবে না, যেটা আমরা নরমাল ফ্রিজে যেটা রাখি হ্যাঁ আচ্ছা সেই হিসেবে। আচ্ছা মানে এটা এক হিসাবে 3 in 1 ফ্রিজ, আচ্ছা, তার মানে এটা শার্পের একটা মাল্টি ফ্রিজার, মাল্টি ফ্রিজ এটা, রাইট? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এবং এটা ওয়াশ করার ইয়েটা হচ্ছে একদম ইজি। আচ্ছা আচ্ছা, এখানে আপনার ড্রেন লাইন দেওয়া আছে, এই লাইনটা খুলবেন আর এইটার ভিতরে লাইনটা খুলে এটা ইজিলি এটা পানিটা আউট হয়ে যাবে। ও মাই গড, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এগুলো থাকে না সাধারণত, এগুলো হচ্ছে মানে আপডেট ফ্রিজ, তাই না? জি, এটা হচ্ছে আপডেট। আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কত ভাই? এটার মডেলটা হচ্ছে SGC 178BK। আচ্ছা আচ্ছা, এটা এটার 160 লিটার, একটা 160 লিটার ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা এটা কোম্পানি প্রাইস হচ্ছে 33,900 টাকা। এটা আমাদের শোরুমে ঈদ উপলক্ষে আমরা সেই ডিসকাউন্টটা বাড়াই দেওয়া হচ্ছে, এটা 10%। আচ্ছা আচ্ছা, 10% হচ্ছে এই আমাদের প্রাইস এটাতে থেকে? মানে কোম্পানি থেকে আমাদেরকে বলা আছে যে মানে শার্পের একটা স্পেসিফিকেশন কি, যে ওরা যে কোনো জায়গাতে যে প্রোডাক্টেই আচ্ছা কমিশনটা একরকম, ডিসকাউন্টটা একরকম থাকে, এবং কোম্পানি থেকে এটা 5% ডিসকাউন্ট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আমরা আমাদের শোরুমের পক্ষ থেকে আরো 5% বাড়িয়ে দেওয়া হয়েছে। আচ্ছা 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 ভাইয়া, আমাদের হচ্ছে অনেক মানে অনেকেই আছে যে ফ্রিজ কিনতে চায়, কিন্তু আসলে প্রাইজের কারণে হচ্ছে অনেকে এফোর্ড করতে পারে না। সো তাদের জন্য কি আপনাদের স্পেশাল কোনো কম দামের মধ্যে ভালো কোনো ফ্রিজ আছে কিনা? আমাদের হচ্ছে যে ওয়ালটনের আমাদের হচ্ছে ছোট ফ্যামিলি আছে, দেখা যায় অনেক অনেক সময় অনেক ছোট ফ্যামিলি আছে, আচ্ছা আচ্ছা, বা দেখা যায় যে আমাদের কিছু কিছু ভাইয়েরা আছে যারা ব্যাচেলার থাকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আমাদের আসলে ওয়ালটন এই ফ্রিজটা নিয়ে এসেছে। এটা হচ্ছে 1B6 মডেল, আচ্ছা হচ্ছে আচ্ছা 1B6, আচ্ছা আচ্ছা, 1B6 GD মডেল, মানে গ্লাস ডোর মডেল। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আমাদের ওয়ালটনের একটা রেফ্রিজারেটর। এটা হচ্ছে আচ্ছা। আপনার হলো উপরে আপার ডিপ, নরমাল নিচে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা আমাদের হচ্ছে যে লিটার ক্যাপাসিটি হচ্ছে 132 লিটার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমাদের হচ্ছে যে ছোট ফ্যামিলির জন্য, এবং হচ্ছে যে যারা আমাদের অনেক সময় দেখা যায় যে কিছু ব্যাচেলার, আমরা 3-4 জন মিলে থাকতেছি, আমাদের একটা রেফ্রিজারেটর দরকার, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য আসলে আমাদের ওয়ালটন কোম্পানি থেকে এই ফ্রিজটা আমাদের কাছে মনে হয় পারফেক্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দামও অনেক সাধ্যের মধ্যে। এটার এমআরপি প্রাইস এখন বর্তমানে হচ্ছে 25,990 টাকা। আচ্ছা আচ্ছা। এটা আমরা ঈদ উপলক্ষে এই ফ্রিজটা তো আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। সো ভিউয়ার্স, অনেক বিশাল বড় একটা ডিসকাউন্ট হচ্ছে আপনারা পেয়ে যাবেন এমআর ইলেকট্রনিক্সে আসলে। কারণ হচ্ছে আসলে 20% ডিসকাউন্ট জেনুইন প্রোডাক্টের ক্ষেত্রে আসলে পাওয়াটা খুব দুষ্কর হয়ে যায়। অনেক সময় অনেক শোরুমে হচ্ছে দিয়ে থাকে, কিন্তু আসলে সেগুলো যে জেনুইন সেটার কিন্তু আসলে অনেক সময় অনেক সমস্যা হয়ে থাকে। আর হচ্ছে যে আমাদের এমআর ইলেকট্রনিক্সের একটা বিশেষত্ব হচ্ছে আমাদের কোম্পানি যেটা এমআরপি প্রাইস দেওয়া আছে, আমার এখানে যতগুলো প্রোডাক্ট আছে সেই প্রাইসটা আমরা ইনক্লুড করি। যেমন আমি কিছু কিছু শোরুমে দেখা যায় যে বিজনেসের একটু ইয়ার জন্য যে আমার একটা প্রোডাক্টের উপর আমি 8%, 7% বা 5% লোড দেওয়া হয়। আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে, কাস্টমার এখনো পর্যন্ত আমাদের এখানে যেহেতু যারা আসছেন তারাও হ্যাপি, এবং যারা আসবেন ইনশাল্লাহ তারাও হ্যাপি হবেন। কারণ আমার যে প্রাইস আছে, আপনি অনলাইন চেক করেন আর যেখানে চেক করবেন সেম প্রাইস। আমার এখানে কোনো লোড দেওয়া কোনো প্রাইস নেই। আচ্ছা, এবং আমরা ওটার উপরেই ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আমার ভিউয়ার যারা আছেন অবশ্যই হচ্ছে তারা এমআর ইলেকট্রনিক্সে আসেন। আপনারা কিনেন আর না কিনে একটু ভিজিট করে যান। আসলে অনেক সময় হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আসলে ওনারা কি রকম প্রোডাক্ট হচ্ছে আপনাদের জন্য রেডি করে রেখেছেন এইবার 2022 সালের কুরবানির ঈদ উপলক্ষে। সো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা চলে আসুন। আচ্ছা ভাই, আমরা যেই সর্বশেষ যে ছোট একটা ফ্রিজ দেখলাম, এটা কত লিটারের? এটা হচ্ছে 132 লিটার। 132 লিটার। আচ্ছা, এটাই কি ওয়ালটনের সবচেয়ে ছোট? এটাই সবচেয়ে ছোট। এটা থেকে আরেকটা ছোট ফ্রিজ আছে, ওটা হচ্ছে আপনার হলো যে 76 লিটারের মতো পড়ে। আচ্ছা, নেট ভলিউম আছে 60 লিটার, যেটা হচ্ছে আমার হচ্ছে ছোট ফার্মেসির জন্য ইউজ করে, যেটা ওষুধ রাখার জন্য আর কি। আচ্ছা আচ্ছা। আসলে ওই প্রোডাক্টগুলো খুব রেয়ার, কাস্টমার খুব রেয়ার, এটার জন্য আসলে এটা আমাদের কাছে মানে আপনার বাসার জন্য মোটামুটি এটাই বেস্ট। এটাই সবচেয়ে ছোটর মধ্যে, ছোটর মধ্যে এটাই অনেক বেটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটাই আমরা দেখলাম। আচ্ছা, এর পাশে মনে কঙ্কার মনে হয় একটা ছোট ফ্রিজ আছে, এটা হচ্ছে 180 লিটারের কঙ্কার একটা ফ্রিজ। আচ্ছা আচ্ছা, এটা মনে কঙ্কার ছোট ফ্রিজ মনে হয় নাকি? হ্যাঁ, এটা হচ্ছে কঙ্কার না, কঙ্কার এটা থেকে আরেকটা ছোট সাইজ আছে। আচ্ছা আচ্ছা, 60 লিটার। ওইটা কি আছে আপনাদের কাছে? ওটা আসলে একটু প্রোডাক্ট মানে কোয়ান্টিটি কম, মানে কোম্পানির কাছে একটু প্রোডাক্টটা শর্ট। আচ্ছা আচ্ছা, যার কাছে আমাদের নেক্সট চালানে এটা চলে আসবে। আচ্ছা, এখন বর্তমানে আমার কাছে 180 লিটার এটাই আছে এখন। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনারা এটা দেখতে পারেন এবার ঈদের জন্য। জি, লুকটা খুব সুন্দর, অনেক সুন্দর। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা 80 লিটারের কঙ্কার একটা রেফ্রিজারেটর। আপার ডিপ, নরমালটা নিচে। আর ওয়ারেন্টি গ্যারান্টি কঙ্কার যেটা আমরা বলেছি এটাই আছে, যে 10 বছর কম্প্রেসার, পার্টসেল হচ্ছে 3 বছর, এবং সার্ভিসিং আফটার সেল সার্ভিস পাবেন হচ্ছে 5 বছর হোম সার্ভিস। আচ্ছা আচ্ছা, এটার কোম্পানির রেট? এটা কোম্পানির রেট হচ্ছে 32,265 টাকা। এখান থেকে আমাদের হচ্ছে সর্বোচ্চ 15% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এটার মডেলটা কত ভাই? এটার মডেলটা হচ্ছে আপনার হলো KRT 180GB। আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, কঙ্কার এই মডেলটা যদি হচ্ছে আপনারা নিতে চান তাহলে অবশ্যই এমআর ইলেকট্রনিক্সে যোগাযোগ করুন। সো এখানে যদি কোনো রেয়ার কালেকশন চান সেটা অবশ্যই এমআর ইলেকট্রনিক্সে আসতে হবে। আচ্ছা, এরপরে ভাই আমরা ফ্রিজের মধ্যে আর কি দেখতে পারি? স্পেশাল কি কি আইটেম আছে? এখানে ছোট একটা ডিপ দেখতে পাচ্ছিলাম ভাই। জি, ডিপের, হ্যাঁ জি ভাই। আসলে অনেকের হচ্ছে এখন আসলে আমাদের চলাচলের জন্য অনেক কিছু সীমিত হয়ে গেছে। সো ছোট ছোট জিনিস কিন্তু মানুষ এখন চাচ্ছে, চাহিদা আছে। সেই দৃষ্টিকোণ থেকে শার্পের এই ছোট ফ্রিজটা আমার মনে হয় যে এটা চাহিদা একটা হতে পারে মানুষের কাছে, আমার ভিউয়ার্সদের কাছেও। সো আমরা এটা একটু সম্পর্কে জানি। জি, আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো শার্পের 110 লিটার একটা ডিপ ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ফ্রিজার। এটারও স্পেসিফিকেশন আমি আপনার আগে যেটা দেখেছিলাম, যে এটারই সেম স্পেসিফিকেশন, এখানে সবকিছুই আছে। এটাও 3 মাল্টি ফ্রিজ আর কি, আপনি 3 ভাবে এটাকে ইউজ করতে পারেন। জাস্ট ওইটা ছিল একটু বড়, এটা হচ্ছে ছোট। 160 লিটার, এটা হচ্ছে 110 লিটার। আবার আমাদের সবচেয়ে বড় আছে এটা। আচ্ছা আচ্ছা, 220 লিটার। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন 220 লিটার, 160 লিটার এবং 110 লিটার। আচ্ছা আচ্ছা, তিনটা মডেল আমাদের কাছে এখন अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, এইবার ঈদ উপলক্ষে হচ্ছে আপনার গর্জিয়াস কালার এবং গ্রে কালার। হ্যাঁ, অনেক সুন্দর মধ্যে কালার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই ছোট ফ্রিজটা ভাইয়া, ওইটার প্রাইসটা কেমন আসতেছে এটার? এটা প্রাইসটা আসতেছে 29,900 টাকা। এখান থেকে আমাদের হচ্ছে আমাদের যে ডিসকাউন্ট অফারটা দেওয়া আছে 10%, আচ্ছা 10% ডিসকাউন্টটা পাবে। এর থেকে 10% আর কি, এটাতে আমরা 10% ই দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এটার আপনার মডেলটা কত ভাই? এটা SGC 138GY, মানে GY বলতে গ্রে কালার আর কি। এর মধ্যে ব্ল্যাক আছে একটা। আচ্ছা আচ্ছা,
কালার হচ্ছে দুইটাই এখন আমাদের কাছে কোম্পানির কাছে অ্যাভেলেবেল, দুইটা কালারই আছে। আচ্ছা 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 ভাই, এতক্ষণ তো হচ্ছে আপনাদের শোরুমটা আমরা ভিজিট করলাম। এখন হচ্ছে আমাদের ভিউয়ার্সদের পক্ষ থেকে আপনাদেরকে একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে যে বাংলাদেশে তো বহুত শোরুম আছে টিভি, ফ্রিজ, এসি এবং হচ্ছে হোম অ্যাপিয়ারেন্সের যে আইটেমগুলো আছে এগুলোর সম্পর্কে। আহ, তো আপনাদের হচ্ছে স্পেসিফিকেশনটা কি আছে আপনাদের এমআর ইলেকট্রনিক্সে, যে ভিউয়ার্সরা হচ্ছে আপনাদের এখানে আসবেন? আচ্ছা, আমার আমার ইলেকট্রনিক্সের আমি আসলে আপনার এই প্রশ্নের উত্তর আমি কিছুক্ষণ আগেও দিয়েছি। আচ্ছা যে আচ্ছা। আমার এখানে সবচেয়ে বড় প্লাস পয়েন্টটা কাস্টমার পাবে যে আমার এখানে যে প্রাইসটা আছে জি বা যে প্রাইসগুলো দেওয়া আছে, এখন আসলে আধুনিক যুগ, জি কাস্টমার ইজিলি সবকিছুর দাম জানতে পারে নেটের মাধ্যমে জি বা অনলাইনের মাধ্যমে। আমার বিশ্বাস যে আমার এখানে যে প্রাইস প্রোডাক্টগুলো দেওয়া আছে, আমার কোম্পানি প্রাইসগুলোই দেওয়া আছে আমাদের এখানে। জি। এটা হচ্ছে আমাদের কোনো লোড দেওয়া বা কোনো কিছু ইয়া নাই। আর তারপরে হচ্ছে যে আমরা কাস্টমারদের কাছে যত সম্ভব চেষ্টা করি যে স্মুথলি কাস্টমারের যে কোনো প্রকার সমস্যা বা সার্ভিসটা স্মুথলি দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে? আমাদের আমাদের শোরুমের পক্ষ থেকে আমাদের প্রোপাইটারের নির্দেশ অনুযায়ী যে আমাদের কথা হচ্ছে যে কাস্টমারের প্রায়োরিটি সবচেয়ে আগে আমাদের। আচ্ছা আচ্ছা। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্পেসিফিকেশন। আর আমার এখানের যারা কাস্টমার এখন পর্যন্ত যারা আছেন বা জি যারা আসবেন, আমার মনে হয় যে আমাদের এখান থেকে এমআর ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট কিনলে জি। পরবর্তী যে কোনো রকম প্রবলেম ইনশাল্লাহ এমআর ইলেকট্রনিক্সকে সবসময় সাথে পাবে। আচ্ছা, সো ভিউয়ার্স, আমি মনে করছি আসলে এর থেকে আর বড় সাপোর্টের কিছু নাই একজন মানে ডিলার, একজন সেলার হিসাবে। এই এমআর ইলেকট্রনিক্স আসলে আপনাদেরকে অনেক অনেক অফার দিচ্ছে এবার ঈদকে কেন্দ্র করে। সো যাদের যাদের ভাল লাগবে অবশ্যই সব ভিজিট করুন, অথবা যারা হচ্ছে অনলাইনে নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়াদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। অ্যান্ড ভাইয়া, সর্বশেষ আপনাকে এবং আপনার এমআর ইলেকট্রনিক্সকে বিজনেস ব্লগার বাংলাদেশের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদের অত্যন্ত মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ এবং আমাদের সমস্ত যারা যারা এই ভিডিওটা যারা দেখবেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। এগুলো আছে আপনার 40 টাকা পিস, অনলি 40 টাকা পিস। 40 টাকা পিস। জি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক কিউট। কালার হবে 6টা করে কালার হবে। 6টা করে 6টা করে কালার। আচ্ছা আচ্ছা। এরপরে? এরপর আমরা দেখতে পারি ওর এক সাইজ বড়। আচ্ছা আচ্ছা। অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত? এটা 60 টাকা পিস। 60 টাকা পিস। জি। আচ্ছা। তারপর আছে আপনার পশম ভিন্ন, বড় পশম এগুলো। শাইনিং যেটা বলে। শাইনি। শাইনিং। শাইনিং তো অনেক সুন্দর, অনেক সুন্দর। কত করে এগুলো? এটা 65 টাকা পিস। 65 টাকা। 65 টাকা। We'll all just fight till we die. Is this an argument or just the start of it? Either way, I don't wanna be a part of it.